سچ کے سہانے ماضی کے لمحوں کو بھلانا کھیل نہیں اے سچ کے بڑھتے شعلوں سے دامن کو بچانا کھیل نہیں رستے ہوئے دل کی زخموں کو دنیا سے چھپانا کھیل نہیں اور آنکھ نظر سے جلوں کی تحریر مٹانا کھیل نہیں لیکن یہ محبت کے نغمے اس وقت نگاؤں رہنے دو جو آگ دبی ہے سینے ہونٹوں پہ نہ لاؤ رہنے دو تم روٹ چکے تھی ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے دو اس محفل غم میں آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو جاری ہے تن کی راہوں میں ہر سمت لوہوں کے فوارے دکھ و درد کی تاج بکھاتا کر لرزا ہے دلوں کے گہوارے انگشت بے لب ہے شمس و قمر حیران پریشان ہے تارے ہے باد سحر کے جھونکے بھی طوفان مسلسل کے دھارے اب فرصت نہ ہو نوش کہاں اب یاد نہ آؤ رہنے دو طوفان میں رہنے والوں کو غافل نہ بناؤ رہنے دو تم روٹ چکے دل ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے دو اس محفل غم میں آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو مانا کہ محبت کی خاطر ہم تم نے قسم بھی کھائی تھی یہ امن سکون سے دور فضا پر غام سکون بھی لائی تھی او دور بتا جب دنیا کی ہر شیف جوانی چاہی تھی خوابوں کی نشیلی بدمستی معصوم دلوں پر چھائی تھی لیکن یہ زمانہ دور گیا اب یاد نہ آؤ رہنے دو جس راہ پہ جانا لازم ہے اسے نہ ہٹاؤ رہنے دو روٹ چکے دل ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے دو اس محفل غم میں آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو اب وقت نہیں ان نغموں کا جو خوابوں کو بیدار کرے اب وقت ہے ایسے نعروں کا جو سوتوں کو ہوشیار کرے دنیا کی ضرورت ہے ان کو جو تلواروں کو پیار کرے جو قوم وطن کے قدموں پر قربائی دے ایثار کرے جادو نہ جگاؤ رہنے دو فتنے نہ اٹھاؤ رہنے دو
تم روٹ چکے دل ٹوٹ چکا اب یاد نہ آؤ رہنے دو اس محفل غم میں آنے کی زحمت نہ اٹھاؤ رہنے دو مرحبا مرحبا محمد يوسف احمد كي في مسجد لونجي كانثار مدرستور برابر لونجي تهوبر في مسجد جات كي غوشيار هجاتي تمار সামনে অনেক রাস্তা হয়ে গেছে অন্ধকার রাস্তা সেই রাস্তা তুমি পার হতে হবে পার হতে হলে উলামায়ে মুর্শিদের হাত ধরতে হবে এরকম একজন মুর্শি আমাদের সামনে উপস্থিত হযরত মাওলানা মুফতি علي حسن حسام صاحب حضرت کے ہمارا আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকের এই অধিবেশনে সভাপতির আসন গ্রহণ করবেন ফাইলা হুজুর দামাত বরকাতুল আলিয়া প্রিয় উপস্থিতি এই পর্যায়ে আপনাদের সম্মুখে বয়ান নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি علي حسن حسام صاحب حضرت কে ওনার মূল্যবান নসিহত পেশ করার জন্য জামিয়ার পক্ষ থেকে বিশেষ ভাবে অনুরোধ জানাচ্ছি أعوذ نيته السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وحده وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله أسوة حسنة أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا ولما رأى المؤمنون الأحزاب قالوا هذا ما وعدنا الله ورسوله وصدق الله ورسوله وما زادهم إلا إيمانا وتسليما من المؤمنين رجال صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا وقال النبي صلى الله تعالى عليه وسلم علمني ربي فأحسن تعليمي وأدبني ربي فأحسن تأديبي وقال صلى الله عليه وسلم أيضا تركتكم على محجة بيضاء ليلها كنهارها لا يزيغ عنها بعدي إلا هالك وقال أصحاب محمد رضي الله عنهم اللهم لولا أنت ما اهتدينا ولا تصدقنا ولا صمنا ولا صلينا
فأنزلا سكينة علينا وثبت الأقدام إن لاقينا إن الأولى قد بغوا علينا إذا أرادوا فتنة أبينا. آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والعاقبة للمؤمنين والمتقين والمجاهدين والحمد لله رب العالمين. جامعة محمدية بويغا وشاتوك شلم قنجل ابتوك آجتو دوئي دن باپی چوبشتو مبارشيك اسلامي شمبلوني دیتیو دنر چلتی ادھیوشنے شمبلوني تو شرحبتی مندلی উপস্থিত আমার শ্রোতা আজ ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম এলাকার গণ্যমান্য মুরব্বীগণ স্থানীয় এবং দূরদূরান্ত থেকে আগত দিনদরদী কোরআন প্রেমী প্রিয় তাওহীদের জনতা এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা জমিনের মধ্যে সবকিছুর নিয়ন্ত্রণ একমাত্র রব্বুল আলামিন আল্লাহর হাতে الله لا إله إلا هو الحي القيوم الله تعالى একটি নামই হলো قيوم قيوم মানে যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন তাকেই قيوم বলে তো রব্বুল আলামিনের একটি নামই হলো قيوم দুনিয়ার কোনো মানুষের নামও قيوم রাখা যায় না রাখতে হলে রাখতে হয় আব্দুল قيوم قيومের বান্দা قيومের গোলাম قيوم একজনই তিনি হলেন আল্লাহ আর সেই আল্লাহর নিজাম হলো আমাদের ইমামরা লিখে গেছেন ইদা আরাদাল্লাহু শাইআন হাইয়া লাহু আসবাবা আল্লাহ যখন কোন বিষয়ের ইরাদা করেন ফয়সালা করেন ইচ্ছা করেন তিনি নিজেই সেটার আসবাব এবং উপকরণ তৈরি করে দেন আগে ফয়সালা আসতে হয় রবের পক্ষ থেকে তারপর সেটার বাস্তবায়ন হয় জমিনের মধ্যে রব যদি ফয়সালা না করেন গোটা জমিন মিলেও কখনো পারে না সেটাকে সফল করে তুলতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নামাজের পরে দোয়াটা পড়তেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইত ওয়া লা মুতিয়া লিমা মানাত ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দ মিনকাল জাদ্দ তার প্রথম অংশের অর্থ এটাই হে আল্লাহ আপনি যা দিয়েছেন সেটা কেউ ঠেকিয়ে রাখতে পারে না আর আপনি যা ফিরিয়ে রেখেছেন সেটা এনে কেউ দিতে পারে না এমন কি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে একদিন ডেকে বলেন ইয়া গোলাম হে বাচ্চা শোনো ইন্নি উআল্লিমুকা কালিমাত আমি তোমাকে কয়েকটা বাণী শিখিয়ে দিচ্ছি ইহফাযিল্লাহ ইহফাযকা ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাকা তুমি আল্লাহকে হেফাজত করো আল্লাহ তোমাকে হেফাজত করবেন তুমি আল্লাহর বিধানকে হেফাজত করো জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে সামনে পাবে ইদা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইস্তানতা ফাসতাইন বিল্লাহ যখন চাইবে আল্লাহর কাছেই চাও যখন সাহায্য প্রার্থনা করবে আল্লাহর কাছেই সাহায্য প্রার্থী হও ওয়া আলাম জেনে রাখবা আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আই ইয়ানফাউকা বিশাই লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু লাক গোটা জাতি যদি একত্রিত হয় তোমার কোন উপকার করবে তোমার শুধু সেই উপকারটাই করতে পারবে যেটা আল্লাহ তোমার ব্যাপারে লিখে রেখেছেন ولو اجتمعوا على أن يضروك بشيء لم يضروك إلا بشيء قد كتبه الله عليك আর সবাই যদি একত্রিত হয় তোমার কোন ক্ষতি করবে তবে সেই ক্ষতিটাই করতে পারবে যেটা আল্লাহ তোমার ব্যাপারে লিখে রেখেছেন রুফিআতিল আকলাম ওয়া জাফাতিস সুহুব আল্লাহ তাআলা মানুষের ভাগ্যলিপি লিখে কলমকে উঠিয়ে নিয়েছেন আর যেই কাগজের মধ্যে লিখেছেন সেই কাগজের মধ্যেও কালি শুকিয়ে গেছে সুতরাং কোনো পরিবর্তন কোনো সংযোজন কোনো পরিমার্জন কিছু আর হবে না ভাই আওয়াজটা নেই কেন ডানাটানি অফ করেন তো ফয়সালা সবকিছু রব্বুল আলামিনের পক্ষ থেকেই হয় এরপর জমিনের মধ্যে বাস্তবায়িত হয় আল্লাহ যদি ফয়সালা করে রাখেন আগুন পোড়াতে পারবে না তার খলিলকে
তিন তিনটা দিন সেখানে থাকার পরও আগুন তার একটা পশম পর্যন্ত পারে না পোড়াতে। ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আল্লাহ যদি বলে রাখেন ছুরিকে কেটো না আমার প্রিয়র গলা, তাহলে এত শক্তি দিয়ে ছুরি চালানোর পরও ছুরি নবী ইসমাইলের গলার কোনো অংশই কাটতে সক্ষম হয় না। আল্লাহ যদি মাছকে বলে রাখেন মাছ আমার নবীকে গিলে ফেলো না, মাছ চল্লিশ দিন পেটের মধ্যে রাখার পরও তাকে হজম করতে পারে না। আল্লাহ তাআলা যদি মানুষের চোখে উপর পর্দা ফেলে দেন আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ঘেরাও করে রাখার পরও আল্লাহ রাসূল তাদের চোখের সামনে দিয়ে বের হয়ে চলে গেলেন, কিন্তু রাসূলকে ধরবে জবাই করবে তো দূরের কথা, আল্লাহ রাসূলকে দেখতেই সক্ষম হয় না। সর্বময় ক্ষমতার মালিক তো আল্লাহ। আমার রাসূল বদরের ময়দানে যখন এক মুঠো ধুলো ছুঁড়ে মেরেছিলেন আল্লাহ এমন শক্তি সৃষ্টি করে দিয়েছিলেন, মাত্র এক মুঠো ধুলোই প্রতিটা কাফের চোখে গিয়ে পৌঁছে গেল, প্রতিটা কাফের এর দ্বারা আহত হলো, তারা চোখের সামনে কিছুই দেখতে পেল না। এই সুযোগে মুসলমান তাদের উপর হামলে পড়ল, রবের ফেরেশতারাও তাদের উপর অ্যাটাক হানলো। তা আমার আল্লাহ যদি চান সামান্য এক মুঠো ধুলার মধ্যে শক্তি সৃষ্টি করে দিতে পারেন। ওমা রামাইতা ইযা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, হে রাসূল তুমি যখন ধুলো ছুঁড়ে মেরেছিলে বাস্তবে তুমি মারো নাই, হাত ব্যবহার হয়েছে তোমার, কিন্তু মেরেছেন স্বয়ং আল্লাহ। আমার আল্লাহর পক্ষ থেকে যে ফয়সালা আসে সেটাই জমিনে বাস্তবায়িত হয়। আবু তালেব ইসলামের জন্য এত বেশি অবদান রেখেছে, আমার আপনার মতো হাজার মানুষের কোরবানিকেও যদি এক পাল্লে উঠানো হয় এক আবু তালেবের কোরবানি সমান হবে না। কিন্তু যখন সে আবু তালেব মৃত্যুর দুয়ারে উপস্থিত আল্লাহ রাসূল তাকে গিয়ে বোঝাচ্ছেন কুলিয়া আম্মি কালিমা আশফা লাকা বিহা ইনদাল্লাহ, হে আমার চাচা মাত্র একটা কালেমা পাঠ করেন আমি দায়িত্ব নিচ্ছি আল্লাহর কাছে আপনার জন্য শাফাত করব সুপারিশ করব। আরে দুনিয়ার মধ্যে নবী যদি কারো জিম্মাদারি নিয়ে নেন যে আমি তোমার জন্য সুপারিশ করব, এর চাইতে তার জন্য বড় কপাল আর সৌভাগ্য কি হতে পারে? আর আল্লাহর রাসূল যদি সুপারিশ করে বসেন সেই উম্মতির জন্য পেরেশানির আর কি বা বাকি থাকে। এত বড় খুশকিস্মতি তার দুয়ারের সামনে হাজির, কিন্তু পারল না কালেমা পড়তে, শেষ সময় বলে গেল আমি লজ্জাকেই প্রাধান্য দিলাম, আমি লজ্জাকেই প্রাধান্য দিলাম জাহান্নামের আগুনের উপরে, অর্থাৎ আমি লজ্জিত হতে পারবো না দুনিয়ার বুকে, এতে যদি জাহান্নামের আগুনে পোড়া লাগে তাতেই আমি রাজি আছি। নাউযুবিল্লাহি মিন যালিক, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ আয়াত নাজিল করে দিলেন إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত তো আল্লাহ দেন যাকে চান একমাত্র তাকেই দেন। তো সবকিছুর ফয়সালা যেহেতু আল্লাহর থেকে আসে, আল্লাহ তাআলা যেটা ফয়সালা করেন সেটাই চূড়ান্ত ভাবে অবধারিত হয়ে থাকে। এমনকি কেয়ামতের আগে আল্লাহর খলিফা মাহদী যিনি আসবেন, যাকে আপনার ইমাম মাহদী নামে চিনে থাকেন, যদিও আমাদের আকাবিররা ইমাম শব্দটার পরিবর্তে হাদিসের শব্দ খলিফাতুল্লাহ মাহদী এই শব্দ ব্যবহার করাটাকে বেশি পছন্দ করেন, কারণ শিয়ারা ইমাম শব্দটাকে অন্য অর্থে আবার নিয়ে গিয়েছে, বারো ইমামের আকিদা থেকে মাহদীকেও সে বারো নম্বর ইমাম বানিয়ে দিয়েছে। এখন ইমাম মাহদী যদি বলে অর্থগত বিবেচনায় জটিলতা তো নাই, কিন্তু ওদের সঙ্গে একটু সাদৃশ্য হয়ে যায়। আর আমার রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ হলো ভণ্ডদের সঙ্গে যাতে উম্মতের সাদৃশ্য কোনোভাবে না হয়, যেমন আমার রাসূল বলেছেন আশুরার রোজা একটা না রেখে কয়টা রাখতে, দুইটা, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহি আল-ইয়াহুদ সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমান। রাসূল বলেন তোমরা আশুরার রোজা রাখো, তবে রোজা রাখতে গিয়ে ইহুদিদের সঙ্গে যাতে মিলে না যায় সেটা খেয়াল রাখো, ওদের বিরোধিতা করো। কিভাবে? তোমরা আশুরার আগের একদিন অথবা পরের একদিন মিলিয়েও রোজা রাখো, তোমাদের রোজা হবে দুইটা, ওদের রোজা হবে একটা। মূলত আশুরার আগের দিনই রাখেন আর পরের দিনই রাখেন, সেটাকে আশুরার রোজা বলে না। আশুরাকে কেন্দ্র করে, আশুরা শব্দের অর্থই দশম দিন, আশুরা শব্দের অর্থ কি? দশম দিন। তো সিয়ামু ইয়াউমি আশুরা মানে দশম দিনের রোজা। তো যেই রোজা রাখবেন নয় তারিখ ওটা আবার দশম দিনের কেমনে হয়, যেটা রাখবেন এগারো তারিখ ওটা আবার দশম দিনের কেমনে হয়, শনিবারের রোজা তো শনিবারেরই হবে, শুক্রবারের হবে না, রবিবারেরও হবে না, যেই দিনের রোজা সেই দিনে দিতে হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার সঙ্গে তাসুয়া মানে নবম দিন অথবা এগারোতম দিনের রোজাকে কেন রাখতে বললেন? ওই দিনের নাম আশুরা না এটা সহি, তবে ওই দিন যদি একটা নফল রোজা রাখে ইহুদিদের সঙ্গে মিলে না বরং ওদের সঙ্গে বিরোধিতা হয় এটা আরো বেশি সহি।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাইন বাকীতু ইলা কাবিলিন লাসুমান তাসিআ জীবনের শেষ বছরে বলে গেছেন আগামী বছর যদি আল্লাহ আমাকে হায়াত দেন আগামী বছর পর্যন্ত যদি আমি জমিনে থাকি আমি নবম দিনও রোজা রাখব আল্লাহ রাসূল চেয়েছিলেন কিন্তু সেই বছরটা তার জিন্দেগিতে দুনিয়ার উপরে আসে নাই তিনি রাখেন নাই কিন্তু কিয়ামত পর্যন্ত উম্মত সেটা রেখে যাবে ইনশাআল্লাহ এমন কি আপনারা জানেন দিনের তিনটা টাইমে নামাজ পড়া নিষেধ যখন সূর্য ওঠে যখন সূর্য ডোবে যখন সূর্য ঠিক মাথার উপরে মাথা বরাবর থাকে কেন নামাজ পড়লে আবার সমস্যা কি আমি নামাজ পড়ব এতে আবার কি সমস্যা হুজুরের আরে সমস্যা হুজুরের না সমস্যা হলো এই তিন টাইমে সূর্য পূজারীরা সূর্যের পূজা করে এখন আপনি যদি এই তিন টাইমে নামাজ আদায় করেন দেখতে তো এক রকমই লাগে যে ওরাও এই টাইমে সূর্যের পূজা দেয় আর মুসলমান এই টাইমে দেখি নামাজই পড়ে তবে কি মুসলমান সূর্যের প্রতি আলাদা ভক্তি শ্রদ্ধা আর আলাদা বন্দেগী রাখে কি না এই বাহ্যিক মিলটাও যাতে কায়েম না হয় এজন্য ইসলাম এটাকে হারাম করে দিয়েছে ইসলাম মর্যাদার প্রতি গভীরভাবে খেয়াল রাখে নামাজ পড়বেন ভালো কথা মসজিদেও পড়তে পারেন মাঠেও পড়তে পারেন যে কোনো পাক আর পবিত্র জায়গায় পড়তে পারেন আল্লাহ রাসূল বলেন জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মসজিদান ওয়া তাহুরা আল্লাহ আমার জন্য গোটা জমিনকে নামাজের জায়গা এবং পবিত্রতার মাধ্যম বানিয়ে দিয়েছেন কিন্তু সেই নামাজ যদি মন্দিরে গিয়ে পড়া শুরু করেন সামনে মূর্তি আছে কিন্তু আপনি মূর্তির সেজদা দিচ্ছেন না পূজা করছেন না নামাজই পড়ছেন আপনার দিলের মধ্যে আছে আমি আসরের নামাজ জোহরের নামাজ ফজরের নামাজ আদায় করছি দুনিয়ার যে কোনো হুজুরকে জিজ্ঞেস করে দেখেন তিনি কি আপনার ওই জায়গার নামাজকে সমর্থন করবেন স্বাভাবিক অবস্থায় কখনোই এটার পক্ষে বলবে না কেন যদিও নামাজ পড়বেন আল্লাহর উদ্দেশ্যে সেজদা দিবেন আল্লাহকে কিন্তু দুনিয়ার কেউ দেখলে তো এটাই ভাববে আপনি সেজদা দিচ্ছেন মূর্তিকে তো বাহ্যিক সাদৃশ্য যাতে না হয় দিলের ক্ষেত্রে তো প্রশ্নই আসে না আমরা তো সেজদা দেই আল্লাহকে আমরা কেবলা বানিয়েছি কাবাকে আল্লাহর আদেশের ভিত্তিতেই অর্থাৎ কাবা কিন্তু আমাদের কেবলা সেজদা কিন্তু কাবাকে দেই না সেজদা দেই কাকে সেজদা দেই কাকে আল্লাহকে আল্লাহ তাআলা কিবলা এক এক সময় এক একটা জিনিসকে বানিয়ে দিতে পারেন এক সময় আল্লাহ কিবলা বানিয়েছিলেন আল মসজিদুল আকসাকে অতীতের অনেক নবীরও কিবলা ছিল এটা এমনকি মুসলমানদেরও প্রথম কিবলা এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন আপনারা জানেন যে কাবার চারদিক থেকেই নামাজ দাঁড়ানো যায় শুধু একদিকে না আমরা তো বাংলাদেশে নামাজ পড়লে পশ্চিমে ফিরেই পড়ি উত্তরে দক্ষিণে পূর্ব ফিরে নামাজ পড়লে নামাজ হবেই না কিন্তু আপনি যখন কাবার সামনে আছেন তখন যে কোনো দিক থেকে কাবাকে যদি সামনে রাখেন নামাজ হবে নাকি হবে না নিঃসন্দেহে হবে তামার নবী মক্কায় যতদিন ছিলেন তিনি এমনভাবে দাঁড়াতেন কাবার এমন একটা অ্যাঙ্গেলকে নামাজের জন্য বেছে নিতেন যে কাবাও তার সামনে মসজিদ আকসার সাথে কারণ কিবলা যদিও মসজিদ আকসা কিন্তু আল্লাহ নবীর দিলের একটা টান একটা ভালোবাসা এই কাবা শরীফের দিকে কিন্তু নবী যখন মদিনায় হিজরত করে চলে গেলেন তখন হয়ে গেল দিক উল্টা এখন যদি কাবার দিকে ফেরে তাহলে আকসা হয়ে যায় পেছনে আকসার দিকে যদি ফেরে কাবা হয়ে যায় পেছনে কিন্তু আল্লাহ তাআলা এখনো তো কাবাকে কিবলা হিসেবে ঘোষণা দেন নাই যার কারণে ১৬ অথবা ১৭ মাস বুখারীর শব্দ ১৬ অথবা ১৭ মাস হাফেজ ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাই সহিহ বুখারীর সবচেয়ে বেশি প্রসিদ্ধতম ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর মধ্যে ব্যাখ্যা করেছেন মানে হলো ১৬ মাস পুরা আর ১৭ নম্বর মাসের কিছুদিন পর্যন্ত নবী নামাজ পড়লেন মসজিদ আকসার দিকে ফিরেই কিন্তু দিলটা পড়েছিল কাবার দিকে এখন নবী বারবার শুধু আসমানের দিকে তাকান আল্লাহ কবে আমাকে সেই কাবাটাকে বানিয়ে দিবে কিবলা অবশেষে আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো সূরা বাকারার আয়াত দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠায় আয়াত পেয়ে যাবেন ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা এখন তোমার মুখটাকে আমি ঘুরিয়ে দিলাম সেই কিবলার দিকে যে কিবলাকে তুমি ভালোবাসো তবে এটা দেখে আবার অনেক দুর্বল ঈমানের লোক দলে দলে বেঈমান হয়ে গেল এ আবার কেমন নবী কিবলারই দেখি ঠিক নাই আজকে এই দিকে তো কাল ওই দিকে এটা আবার কেমন ধর্ম যেই ধর্মের কিবলাই স্থির থাকে না আল্লাহ তাআলা বললেন শোনো ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ যেদিকেই মুখ ফিরাও না কেন আল্লাহ আছেন আরে এমন না আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরত একদিকে আছে আর একদিকে নাই পূর্বে আল্লাহ তো পশ্চিমে গায়রুল্লাহ উত্তরে আল্লাহ তো দক্ষিণে গায়রুল্লাহ না পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উপর নিচ সব কিছু যার নিয়ন্ত্রণে যার কুদরতের অধীনে তার নামই তো আল্লাহ তা আল্লাহ তাআলা দিক কখনো এদিকে তো কখনো ওদিকে ফিরান কেন আল্লাহ নিজেই ব্যাখ্যা দিচ্ছেন লিনা আলামা মাইয়াত্তাবি আর রাসূল মিম্মা ইয়ানকালিবু আলা আকিবাই আমি
এটা পরীক্ষা করতে চাই বাস্তবেই কারা রাসূলকে অনুসরণ করে আর কারা ঘাউরামি করে উল্টো দিকে ফিরে যায়। তার মানে পরীক্ষা, পরীক্ষক এক এক পরীক্ষা এক একটা প্রশ্ন করে, এমনই না, নাকি সব পরীক্ষা এক প্রশ্ন করে? এক এক পরীক্ষা এক একটা প্রশ্ন কে জন্য করে যে এই বছর যে প্রশ্নটা করেছে পরীক্ষক খালি এগুলোই জানে আর বাইরে কিছু জানে না, এইগুলা যেহেতু তার জানা এজন্য ছাত্রকে প্রশ্ন করেছে, বেড়া তুই এগুলো লেখ আমি বুঝতে পারবো, কিন্তু অন্য কোন প্রশ্ন করলে আর বুঝবে না, তিনি খাতাই দেখতে পারবেন এজন্য এগুলো করেছে। বিষয়টা কি এমন না? তার তো পুরো বই জানা, পুরো কিতাবই জানা, তারপর এক এক জায়গা থেকে প্রশ্ন করে কেন? পরীক্ষা করার জন্য। আর তোমার যোগ্যতা পুরোপুরি আছে কিনা, তা আল্লাহ কখনো বললেন এদিকে তো কখনো ওদিকে, কিসের জন্য? সেরেফ এটা যাচাইয়ের জন্যে কে রাসুলের অনুসরণ করে আর কে নফসের পূজা করে। কারণ রাসুলের অনুসরণ করলে রাসুল যেটা বলবেন সেটাই চূড়ান্ত, আমার মাথায় কি ধরবে এটা চূড়ান্ত না। আমার বুদ্ধি ভুল করতে পারে, আমার যুক্তি ভুল হতে পারে, আল্লাহর রাসূলের কথা কখনো ভুল হতে পারে না। নূহ আলাইহিস সালাম ছেলে কেনানকে বললেন বাবা নৌকায় ওঠো, ছেলে কেনান বলে তোমাদের মোল্লা মুনশিদের নিয়ে আর পারা গেল না, তোমরা বিজ্ঞানও বোঝো না, জ্ঞানও বোঝো না, যুক্তি তর্কও বোঝো না, আর নৌকায় উঠলে কি হবে, বড় বড় ঢেউ যখন আসবে ডুবলে সবার আগে নৌকায় ডুববে, বাঁচতে চাইলে উঁচা পাহাড়ে উঠতে হবে। কোরআন মাজিদের 12 নম্বর পারা সূরা হুদে আল্লাহর বাক্যে উল্লেখ করেছেন, সে বলল আমি শীঘ্রই কি আশ্রয় নেব এমন একটা পাহাড়ে যেই পাহাড় আমাকে বাঁচাবে পানির হাত থেকে। আপনারা বলেন তো ভুইগাঁওয়ের মুসলমান বাঁচায় কি পাহাড় না বাঁচান আল্লাহ? পাহাড়ের বাঁচানোর কোন ক্ষমতা আছে? কিন্তু তার মাথায় ধরলো না, এখন হুজুরদের কথা সবার মাথায় ধরে না। এখন নবী বলে নৌকায় ওঠ, কিন্তু সে বলে নৌকায় উঠলে কি হবে, আমাকে তো উঠতে হবে পাহাড়ে। আরে শেষে বাবা তাকে বোঝাচ্ছে, আরে বাচ্চা শোনো, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ ইল্লা আমার রহিম, আজকে আল্লাহর আজাব থেকে রক্ষাকারী কেউ নাই, আজকে বাঁচবে একমাত্র সে যাকে রহম করবেন আল্লাহ নিজে। আল্লাহর রহম না পেলে কেউ বাঁচতে পারবে না আল্লাহর আজাব আর গজব থেকে। কিন্তু কোনো কাজ হলো না, তাদের মধ্যে এখন পানি অন্তরায় হয়ে গেল, পাহাড়ে তো উঠলো লাভ হলো না, ডুবে মরলো। তো নবীর কথাকে সবার কাছে ভালো লাগে না, এটা স্বাভাবিক। নবীর কথা একমাত্র তাদের কাছেই ভালো লাগে যারা দিল দিয়ে মন দিয়ে প্রাণ নিয়ে নবীর উপর ঈমান রাখে। নবী ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যাওয়ার আগে যতদিন দাওয়াতি মিশন চালিয়েছিলেন তার সিরের কিতাবে আছে, পুরো জীবনটাকে দাওয়াতের মিশনে কাটিয়ে একটা লোকের মুখ থেকে কালেমা বের করতে পারেনি, কেউ বিশ্বাসই করছিল না। অবশেষে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত আদেশ আসলো, 3 দিনের আলটিমেটাম দিয়ে দাও, জাস্ট 3 ডেজ। 3 নম্বর দিন অতিবাহিত হওয়ার পর 4 নম্বর দিন গজব চলে আসবে, নবী জানিয়েও দিলেন, তবুও কোনো পরিবর্তন নাই। একদিন গেল নাই, 2 দিন গেল নাই, 3 নম্বর দিন নবী গাঁটে বস্তা নিয়ে হাঁটা শুরু করলেন, যে মরলে তোরা মর, আমার তোদের মধ্যে থেকে হুদাই আজাবে আর গজবে আক্রান্ত হওয়ার দরকার নেই। কিন্তু আল্লাহর পক্ষ থেকে তখনও হিজরতের আদেশ আসে নাই, কিন্তু নবী কিয়াস করলেন যে আগেকার নবীদের ক্ষেত্রেও তো এমনই হয়েছে, উম্মতের উপর যখন গজব আসে আল্লাহ নবীদেরকে হিজরত করতে বলেন, তো যদিও আল্লাহ আলাদা করে আদেশ দেন নাই কিন্তু দিবেন তো বটেই, তো কিয়াস করে তিনি চলা শুরু করলেন। কিন্তু হাসানাতুল আবরার সাইয়াতুল লিল মুকাররাবিন, যারা বেশি কাছের মানুষ হয় তাদের সামান্য সামান্য বিষয় অনেক সময় অন্তরে পীড়া দেয়, দূরের মানুষে গালি দিলেও লাগে না, কাছের মানুষ একটু ভালোভাবে না তাকালে অনেক সময় মন থেকে কষ্ট যায় না। তা আল্লাহ তাআলা রাগ করে তাকে পরীক্ষায় ফেললেন, যে পরীক্ষা সকলে জানেন মাছের পেটে যেতে হলো, এতদিন এত সুন্দর করে বোঝালেন কাজ হলো না, কিন্তু যখন ওরা দেখে কি রে নবীরে দেখি খুঁজে পাওয়া যায় না, নবী গেল কই, হায় হায় কি হলো, এখন দেখে নবী নাই, নবীর ঘর তালা মারা, আসবাবপত্র যা ছিল মোটামুটি যা গোছানোর মতো নিয়ে চলতে শুরু করেছে, এবার সবাই মিলে নবীর পেছনে পেছনে দৌড়াতে শুরু করেছে, কিন্তু যেতে যেতে নবী ততক্ষণে নৌজানে চড়ে সাগরের মোটামুটি অনেক দূর চলে গেছেন, এখন তো মাথার উপর আসমান ভেঙে পড়েছে, এতদিন বুঝে না আসলেও এখন ঠিকই বুঝে এসেছে। কারণ নবী চলে গেল কেন, তার মানে আজাব তো অবশ্যই আসবে, আর 2 দিন তো শেষ, আজকেই লাস্ট দিন, এখন কি হবে, এখন নবীরও পায় না আজাব থেকে কেমনে বাঁচবে বুঝেও ধরে না। তখন সব আবাল বৃদ্ধ বনিতা নওজোয়ান বেড়া বেড়ি যা আছে সবাইকে নিয়ে পরামর্শ করে খোলা একটা মাঠে গেল, আমরা যেভাবে ইস্তেখারা আদায়, আমরা যেভাবে সলাতুল ইস্তেসকা আদায় করি, ইস্তেসকা বুঝেন, বৃষ্টি না হলে
এখন বাংলাদেশ এগুলো কমে গেছে, আল্লাহর প্রতি ইমানও দুর্বল হয়েছে, আমলের লাইনও ঘাটতি চলে এসেছে। কিন্তু অল্প কিছু জায়গায় এখন হয়, আর আগেকার বুজুর্গদের ক্ষেত্রে এমনটা নিয়মিতই হতো আলহামদুলিল্লাহ। যখন দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টির কারণে কষ্ট হচ্ছে, এলাকার সর্বস্তরের মানুষদেরকে নিয়ে খোলা মাঠে গিয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে দৈরাগত নামাজ আদায় করতেন, আল্লাহর কাছে দোয়া আর কান্নাকাটি করতেন। আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রে এমন হতো যে মাঠ থেকে যাওয়ার আগেই বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যেত। তো তারাও এভাবে নিজেদের মানুষ তো আছেই, গবাদি পশু, মুরগি, গরু, ভেড়া, বকরি, উট, যার যা আছে সব নিয়ে মাঠে গিয়ে কান্নাকাটি শুরু করলো, আল্লাহ এবারের মতো বাঁচায় দাও, আল্লাহ আজাব আসমানে উঠায় নাও, আল্লাহ আমরা তোমার উপর ইমান আনছি, তোমাকে এক বলে মেনে নিচ্ছি। কান্নাকাটির বরকতে আল্লাহ আজাব উঠিয়ে দিলেন। এবার নবীরও খোঁজা শুরু করলো, খুঁজতে খুঁজতে দীর্ঘকাল পর নবীরা ঠিকই পেয়ে গেল। যখন নবী তিনি মাছের পেট থেকেও মুক্তি পেলেন এবং নবীও নিরাশ হয়ে পড়েছিলেন, হায় কি হবে আমার কওমের, কিন্তু যখন দেখলেন, তখন এসে দেখলেন একটা লোক আর বাকি নেই, সবাই মুসলমান হয়ে গেছে। আমার জানা মতে, আমার যতটুকু ইতিহাস দেখেছি, এমনই মনে হয়েছে, নবী ইউনূস আলাইহিসসালাম একমাত্র নবী যার কওমের প্রতিটা ব্যক্তি একজনও বাদ নেই, সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কারণ চোখের সামনে লোকে যখন আজাব দেখতে শুরু করে, আজাবও লাগে না, আজাবের ভূমিকা দেখতে শুরু করে, তখন আর কোনো কাফের ও কাফের থাকে না, মুশরিক ও মুশরিক থাকে না, ফেরাউনও দেখেন না। মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে গেলে সঙ্গে সঙ্গে বলতে থাকে, আমান্না বিরাব্বিল আলামিন, রব্বি মূসা ওয়া হারুন, রব্বুল আলামিনের উপর ইমান নিয়ে আসলাম। যার কারণে কবর জগতে কোনো নাস্তিক নাই, কোনো বেঈমান নাই, কোনো মুরতাদ নাই, কারণ মালাকুল মওত সামনে চলে আসলে সব নাস্তিকতা এমনি দূর হয়ে যায়। যেদিন পশ্চিম আকাশ থেকে সূর্য উঠবে, দুনিয়ায় কোনো কাফের থাকবে, সবার বুঝে চলে আসবে, কিন্তু সেদিনের ঈমান কাউকে বাঁচাতে পারবে না আল্লাহর আজাব আর গজব থেকে। তো বলছিলাম আল্লাহর খলিফা মাহদি যিনি আসবেন কেয়ামতের আগে, সেই খলিফা মাহদির ব্যাপারে আবু দাউদ শরীফে হাদিস আছে বিশুদ্ধ সনদে, ইউসলিহুল্লাহু ফি লাইলা, মাত্র এক রাতের মধ্যে আল্লাহ তাকে পারফেক্ট যোগ্য বানিয়ে দেবেন। মানে কি, ওই রাতটা আসার আগে তিনি নিজেও জানবেন না আদৌ যে তিনি ভবিষ্যতে মাহদি হতে যাচ্ছেন। মাহদি তার নাম না, তার নাম হলো মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, আর কোন কোন দুর্বল বর্ণনায় আছে তার মায়ের নাম হবে আমেনা, তার নাম হবে না মাহদি। এটা হলো মাহদি, সাহাবি যেমন একটা লকব, মাহদিও হলো একটা লকব। মাহদি মানে হলো যাকে সরাসরি গাইড করেন আল্লাহ নিজে, আল্লাহ তাআলা ইলহাম এবং কাশফের দ্বারা তাকে সরাসরি গাইড করতে থাকেন এবং আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হয়ে তিনি উম্মার নেতৃত্ব আর উম্মার কমান্ড দিতে থাকেন। তো সেই মাহদিকেও আল্লাহ মাহদি হিসাবে পারফেক্ট বানিয়ে তুলবেন। কয় বছর লাগায়া? মাত্র এক রাতে। সুতরাং এখনো যারা ঘোষণা দেয়, আরে মাহদিরে দেখেছি, মাহদির বিয়ে খেয়ে এসেছি, মাহদি অমুক বছর আসতে যাচ্ছে, বুঝতে কোনো বাকি থাকে না, এগুলো ভণ্ড ছাড়া কিছু না, কারণ মাহদি নিজেও জানবে না সে আদৌ মাহদি হবে, মাত্র এক রাতের মধ্যে আল্লাহ তাআলা যোগ্য বানিয়ে দিবেন। একইভাবে আল্লাহ কিন্তু নবীদেরকেও তারবিয়াত করেন নিজে। আরে আমার নবী এতিম হলেন কেন? জন্মের আগেই আল্লাহ কোরআন মাজিদ 30 নম্বর পারে সূরা দোহার মধ্যে আলোচনা টেনেছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আল্লাহ কি তোমাকে এতিম অবস্থায় পান নাই? এরপর তিনি নিজেই তোমাকে গায়বীভাবে আশ্রয় দেন নাই। তার মানে ছোটবেলা থেকেই নবীর ট্রেনিং, নবীর প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। সেই বাচ্চাকালেই তার বুক চিরে বুকের ভেতর থেকে জিনিসপাতি বের করে রুহানি অপারেশন কিন্তু শুরু হয়ে গেছে। আরে আল্লাহ নবী নিজেই বলেছেন, আমি টাকার বিনিময়ে ছাগলও চড়িয়েছি, আর এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ান নাই। নবী হওয়ার সঙ্গে ছাগল হওয়ার কি সম্পর্ক? এটাও তাদের ট্রেনিং এর অংশ, তাদের তারবিয়াতের অংশ। কারণ ভবিষ্যতে এমন মানুষদেরও চড়াতে হবে যেগুলো দেখতে মানুষ হইলেও পুরো ছাগলের মতো। এখন আজ থেকেই ছাগল চড়ানোর ট্রেনিং থাকে, কারণ ছাগল চড়াতে প্রচুর ধৈর্য লাগে, গরু চড়াতে এত ধৈর্য লাগে না। ছাগলের পাল চড়াইয়া দেখেন, যারা চড়ান না এরা জীবনে বুঝবেন না, চড়াইয়া দেখেন, একটারে নেবেন এদিকে তো আর একটা ছুটবে ওদিকে, দেখতে অসহায় হলে কি হবে? ছাগল তো ছাগলই, মানুষ গালি দেয় না, তুই একটা ছাগল। ছাগল যদি বলে কেউ কিন্তু খুশি হয় না, বাঘ বললে খুশি হয়, ছাগল বললে কিন্তু খুশি হয় না, উল্টা মাইন্ডে নাই। তো ছাগল তো ছাগলই, নামই তো হয়ে গেছে ছাগল। তো ছাগল চড়াইয়া দেখেন কি পরিমাণ ধৈর্য লাগে, কথা শুনতেই চায় না। তো আল্লাহ তাআলা নবীদেরকে এভাবে দীর্ঘকাল তারবিয়াত করেন, এমনকি একটা পর্যায়ে গিয়ে নবীর আর মানুষের মাঝে মিশতে ভালোই লাগে না, হুব্বিবা ইলাইহিল খালা, এখন আর
খালওয়াত ভালো লাগে না খালওয়াত ভালো লাগে একান্তে নীরবে নিবৃত্তে গিয়ে ইবাদত বندگی করতেই ভালো লাগে বাস চলে গেলেন হেরা গুহায় সেখানে গিয়ে ইবাদত করেই যাচ্ছেন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন হ্যাঁ আপনি বলতে পারেন ইবাদত করে কেমনে ওহী তো আসা শুরু হয়নি নামাজ কেমনে পড়বে রোজা কেমনে রাখবে হজ কেমনে করবে যাকাত কেমনে দিবে এগুলো তো ওহীর দ্বারা শেখানকে আরে শেখানকে আল্লাহ তোহী তো আসা শুরুই হয় নাই তো হেরা গুহায় গিয়ে ইবাদত করে কেমনে আরে এটা একমাত্র সেই প্রশ্ন তুলতে পারে যে ইতিহাসের ব্যাপারে কোনো ধারণাই রাখে না আরে আমার নবীর পূর্বে আরবে তো নবী এসেছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম সেই হাজেরা এবং ইসমাইল আলাইহিস সালামকে রেখে যান নাই পরবর্তীতে সেই ইসমাইল নবীর বংশে আমার নবী আসেন নাই আপনি কি ভেবেছেন দুনিয়াতে একজনও হক ছিল না সব মুশরিক হয়ে গেছিল সব ভণ্ড হয়ে গিয়েছিল আরে না যেদিন দুনিয়াতে একজনও হক থাকবে না একজনও আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না সেদিন আসমানও থাকবে না জমিনও থাকবে না কেয়ামত হবে গোটা দুনিয়াই বরবাদ হয়ে যাবে হকপন্থী কখনো কম থাকে কখনো বেশি থাকে কিন্তু হকপন্থী মুক্ত এই পৃথিবী একদিনের জন্য এখনো হয় নাই যেদিন হবে সেটাই পৃথিবীর লাস্ট দিন হবে আল্লাহ তাআলা আযাব আর গজব দিয়ে সব বরবাদ করে দিবেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা কবে শিরিক করেছিল পারলে প্রমাণ দেখান তার মা কবে মূর্তি পূজা করেছিল পারলে প্রমাণ দেখান হ্যাঁ আমাদের দেশের এখন কিছু তথাগতিত শায়খ দাবি করে বসে নবীর বাপ জাহান্নামী নবীর মাও জাহান্নামী কিসের ভিত্তিতে সির্ফ একটা হাদিসের ভিত্তিতে কিন্তু হাদিস বুঝতে চাইলে সমগ্র ভান্ডারকে সামনে রেখেই বুঝতে হয় বিচ্ছিন্নভাবে কোনো একটা সামনে রেখে বুঝলে বুঝে এমনই হয় তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আছে লা উদু আইল ইল্লা আন সাউতিন আও রিহিন উজু ভাঙবে না যদি না আওয়াজ হয় অথবা গন্ধ আসে মানে হালকা করে যদি বায়ু ছেড়ে দেয় যাতে বোম ফোড়ার মতো আওয়াজও হয় নাই অথবা গন্ধও আসে নাই যে নাক ঢাকতে হচ্ছে তার মানে উজু ভাঙবে না হাদিসের শাব্দিক অর্থ কিন্তু এটাই এখন কোন মাথা মোটা যদি এটা পরে এই ফতোয়াই দিবে লা উদু আইল্লা আন সাউতিন আও রিহিন কত অদ্ভুত অদ্ভুত ফতোয়া যে লোকে দেয় গরুর পেশাব খাইলেও নাকি সমস্যা নেই নাকি পাক আবার ফতোয়া দিয়েছে স্টেজে বসেই ফতোয়া দেয় কিছু তথাগতিত হাইব্রিড শায়েক স্ত্রীর দুধ নাকি পান করা যাবে না করা ভালো তবে করলে সমস্যা নাই এটা না জায়েজ না এটা হারাম এমন এমন উদ্ভট ফতোয়া কারণ ওই যে মাথার মধ্যে সমস্যা যেটা পড়েছে ব্যাস খালি এতটুকুই বুঝেছে কিন্তু কোরআন হাদিস বুঝতে চাইলে পুরোটা সামনে রেখেই বুঝতে হয় বিচ্ছিন্ন ভাবে বোঝা যায় না বুঝলে কি হয় জানেন আমাদের অনেক নেতারাও ডায়লগ মারে না লকুম দীনুকুম ওয়ালিয়া দীন এর মানেই হলো ধর্ম নিরপেক্ষতাবাদ ধর্ম যার যার উৎসব সবার আর রাজনীতিতে ধর্মটা না যাবে না ধর্মরে ম্যানকে চিপায় ফেলে রাখতে হবে খালি মসজিদে মাদ্রাসায় মাহফিল আর খানকায় সীমাবদ্ধ রাখতে হবে আর বাকি সবকিছু শয়তানি আদর্শ সেকুলার আদর্শ দিয়ে চলবে এইটা নাকি কোরআনের মধ্যে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের মধ্যে আছে নাউযুবিল্লাহি মিন যালিক যেই কোরআন এসেছে তাওহীদ কায়েম করতে সেই কোরআনের আয়াত দিয়ে দলিল দেয় শিরকের পক্ষে কুফুরের পক্ষে এর চাইতে বড় জুলুম কি হয় আল্লাহ বলেন ওমান আজলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কালিবা আর ওর চাইতে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর নামে মিথ্যা কথা চালিয়ে দেয় সমাজে তো কোরআন হাদিস বিচ্ছিন্ন ভাবে বোঝা যায় না বুঝলে গোটা ভান্ডারকে সামনে রেখেই বুঝতে হয় তো বিচ্ছিন্ন এক হাদিস দেখে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে নবীর বাপ জাহান্নামী নবীর মাও জাহান্নামী যদি জিজ্ঞেস করেন আরে চিরস্থায়ী জাহান্নামী কারা যারা কুফুর করে যারা শিরিক করে যারা বেঈমান তো প্রমাণ দেও পারলে যে নবীর বাবা কবে মুশরিক ছিল নবীর মা কবে মূর্তি পূজারী ছিল একটা প্রমাণ দাও কারণ সেই জামানে সবাই মূর্তি পূজারী ছিল এমন না সহিহ বুখারীর প্রথম অধ্যায়ে হাদিস পাবেন নবীর কাছে প্রথম যখন ওহী আসে হেরা গুহায় আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে একজনের কাছে নিয়ে গিয়েছিলেন শুনেন না এই ঘটনা নিয়ে গিয়েছিলেন এক বুজুর্গের কাছে কি নাম সেই বুজুর্গের ওয়ারাকা বিন নাওফেল কি নাম ওয়ারাকা বিন নাওফেল বিন মানে হইল পুত্র নাওফেল হলো বাপের নাম তার নাম হলো ওয়ারাকা তো ওয়ারাকার কাছে নিয়ে গিয়েছিলেন ওয়ারাকা কে কোন পুরোহিত কোন পাদ্রি কোন চার্চের কোন ফাদার আরে না ইতিহাস ঘাটলে দেখবেন ওয়ারাকা বিন নাওফেল একজন তাওহিদবাদী যে তাওহিদের উপর ছিল জাহেলি জামানায় যে কখনো শিরিকে লিপ্ত হয় নাই বরং নবী ঈসার আদর্শের উপরে অটল ছিল অবিচল ছিল এমনকি সে ইঞ্জিল শরীফের অনুবাদ পর্যন্ত করেছিল তো সেই জামানা মানেই যে সবাই মুশরিক ছিল গণহারে বিষয়টা এটা না না হলে আমার নবী নবী হওয়ার আগে মানে ৪০ বছরে নবুয়ত পাওয়ার আগে কবে তিনি শিরিক করেছিলেন একটা প্রমাণ দেখেন একটা পারবেন পারবেন যে নবী একদিনের জন্য মূর্তি পূজা করেছেন আরে শিরিক দূরের কথা কবিরা গুনাহ কবে করেছেন পারলে প্রমাণ দেখান আমার নবী যে মাসুম
চল্লিশ বছর বয়স হওয়ার পরে মাসুম হয়েছেন এমন না, আল্লাহ তালা নবীদেরকে গড়ে তুলেন এমন ভাবে জন্ম থেকে অফাত পুরো টাইমটাই তারবিয়াত করেন তিনি নিজে, চাইলেও চাইলেও তারা গুনাহ করতে পারেন না। নবী ইউসুফ আলাইহিস সালামের ক্ষেত্রে কি হয়েছিল, লাউলা আর রাআ বুরহান রাব্বি, আরে যখন জুলাইখা বলেছিল হাই তালাক হাই তালাক, আরে আসো তুমি আমার চাহিদা পূরণ করো, তখন এর হালত আল্লাহ তাআলা কোরআনে বলছেন লাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান রাব্বি, জুলাইখা নবী ইউসুফকে নিয়ে প্ল্যান করে ফেলেছিল, তার দিকে ঝুঁকে গিয়েছিল, তার প্রেমে হাবুডুবু খেয়েছিল, ইউসুফও তাকে নিয়ে ভাবতে শুরু করে দিত যদি না যদি না রবের বিশেষ নিদর্শন দেখতে পেত। রবের বিশেষ নিদর্শন কি আল্লাহ ভালো জানেন, তাফসিরের কিতাবে এক এক রকম বর্ণনা আছে, কেউ বলেছেন আল্লাহ বাপের চেহারা তুলে ধরেছেন সামনে, বাপ তারে ধিক্কার দিচ্ছে আরে তুই কি করছিস, তোর পক্ষে কিভাবে সম্ভব এই কাজ করা, কোন কোন বর্ণনায় আছে জিবরিল আমিনকে তুলে ধরেছেন, যাই হোক আল্লাহ যেটা অস্পষ্ট রেখেছেন সেটা অস্পষ্টই থাক, সেটা খোঁচাখুচি করার মধ্যে আমাদের কোনো ফায়দা নাই, কিন্তু আল্লাহ যে কিছু একটা দেখিয়েছিলেন এটা তো কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত, তো হেফাজত করেন কে, নবীদেরকে গুনাহ থেকে হেফাজত করেন কে, নবী হওয়ার আগেই আল্লাহ তাদেরকে এভাবে হেফাজত করেন। আমার নবীকে একবার উলঙ্গ করতে চায় নাই, কারণ সেই জামানা সিস্টেমে ছিল এটা, কাবা তওয়াফ করতে ল্যাংড়া হয়, এই ল্যাংড়া হয় গৌরবের বিষয়, এই জামানা দেখেন না ল্যাংড়া হয় আধুনিকতা, ল্যাংড়া হয় স্মার্টনেস, পোশাক বেশি পড়লে খ্যাত, আর পোশাক যত কমায় কমায় পড়বে তত হইল উন্নত আর স্মার্ট, নাউযুবিল্লাহ। তো কিছু কিছু সময়ে মানুষের মস্তিষ্কে পচন ধরে, পচন আল্লাহ বানাইলো তোমার পুরুষ হিসাবে আর এখন সেজে বসে আছে নারী, ট্রান্সজেন্ডার নিয়ে বাংলাদেশে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে না, আল্লাহ বানাইলো পুরুষ কিন্তু নিজে সার্জারি করে যন্ত্রপাতি কেটে কুয়া খনন করে এখন বলে আমি বেডি, আমার মহিলা হোস্টেলে থাকতে দাও, আমার বেডি গুলোকে শুইতে দাও, আরে কি পরিমাণ মাথার মধ্যে শয়তানে পেশাব করলে আর হাগু করলে মস্তিষ্কে এমন পচন ধরতে পারে। তো বলছিলাম যে নবীদেরকে হেফাজত করেন কে, আরে হেফাজত করেন কে, আল্লাহ। তামার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হেরা গুহায় গিয়ে ইবাদত করতেন, কেমনে, কারণ তার সামনে নবী ইব্রাহিম আর নবী ইসমাইলের আদর্শ কিছু হলেও বাকি ছিল তখনও, যেগুলোর আলোকে তিনি আল্লাহকে ডাকতেন, আল্লাহর বন্দেগী করতেন, আল্লাহর ইবাদত করতেন। এই যে দীর্ঘকাল ইবাদত করলেন তারপরে ওহী আসা শুরু হয়েছে এমন না, লাগাতার ছয় মাস খালি স্বপ্নই দেখানো হলো। أول ما بدي به رسول الله صلى الله عليه وسلم من الوحي الرؤيا الصالحة في النوم فكان لا يرى رؤيا إلا جاءت مثل فلق الصبح تانا چھوئے ماش كيانا شپنا دیکھالو امون کی سوئی مسلم حدیث اچھے شپنا ہلو نبوت چھچل لش بھاگر ایک بھاگ کرن پورا نبوت زندگی تیش بچھر ارمد شپنا ہلو پورا چھوئے ماش تارمانی پورا تا حساب کر لیتا ہی بیر ہائی نبوت چھچل لش بھاگر ایک بھاگ خلی شپنا اور شپنا تارمانی کی بھابے کی بھابے پرستوت کرتے হয় এক একজন নবীকে প্রথম ওহিটা দেওয়ার জন্য, তাও যখন প্রথম ওহি দিতে আসলেন খুব সহজে হয়েছিল, জিবরিল আমিন এসে বললেন পড়েন, নবী কি বললেন মা নবি কারিন আমি পড়তে পারি না, ধরে এমন জোরে এক চাপ দিলেন, নবী বলেন হাত্তা বালাগা মিনিল জাহদা আউল জুহদা আউল জাহদু আউল জুহদু, চার ভাবে পড়া যায় যেমনি পড়েন, অর্থ এটাই দাঁড়ায় এমন জোরে চাপ দিল যার নাই যেন বের হয়ে যাচ্ছে। তো এভাবে তিন চাপ দেওয়ার পর নবী পড়তে শুরু করলেন, তাতেই কি শেষ, এমন ভয়াবহ অসুস্থ হয়ে পড়লেন, আরে ঘরে এসে নিজের হাত দিয়ে পর্যন্ত চাদরটা টানতে পারছেন না, জাম্মিলুনি জাম্মিলুনি, আরে আমার চাদর পরায় দাও, আমার শরীরের উপরে চাদর দিয়ে ঢেকে দাও, ইন্নি আখাফু আলা নাফসি, আমি আমার প্রাণের ব্যাপারে ভয় পাচ্ছি মনে হয় বাঁচবই না আমি, কি পরিমাণ কষ্ট হয় তাও কি কষ্ট শেষ, তেইশটা বছর সময় লাগলো ওহী নাজিল হতে, এক একটা আয়াত নাজিল হলেও এমন কষ্ট হতো, প্রচন্ড শীতের দিনও আমার নবী ঘামতে শুরু করে দিতেন, চেহারা লাল হয়ে যেত, আরে আল্লাহর রাসূল উটের উপর ছিলেন, একবার ওহী নাজিল হতে শুরু করলো উট পর্যন্ত লোড রাখতে পারলো না, মাটির উপর বসে পড়লো, একবার একজনের উরুর উপরে মাথা রেখে ঘুমাচ্ছিলেন ওহী নাজিল শুরু হলো, আরে সে তার কাছে মনে হচ্ছিল যে তার উরুর উপরে পায়ের উপরে যেন আস্ত পাহাড় এনে রেখে দেওয়া হয়েছে, এই পরিমাণ কষ্ট হতো আমার রাসূলের এক একটা ওহী নিতে এক একটা আয়াত বহন করতে, আর সেই রাসূলকে এত বেশি তারবিয়াত দেওয়ার পরে এত কষ্ট হতো, আল্লাহ নিজেই কোরআনে বলেছেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা আত-তানউইন লিত-তাযীম, আমি আল্লাহ তোমার উপর বড় ভারী এক কিতাব এক বাণী অবতীর্ণ করব, যার কারণে বাস্তবতা এটাই, কেউ স্বীকার করুক বা না করুক আমার নবীকে যদি না পেতেন
জিন্দগিতে কোরআন পেতেন না দ্বীন পেতেন না মুমিন হতে পারতেন না মুসলমান হতে পারতেন না কারণ নবী ছাড়া এই লোড নেওয়ার মতো ক্ষমতা আমাদের আর কারোই ছিল না মক্কার মুশরিকরা বলবলি করত সে পেলে আমরা পাবো না কেন واذا جاءتهم ايه قالوا لن نؤمن حتى نؤتى مثل ما اوتي رسول الله কোন আয়াত সামনে আসলেই বলতো ততদিন ঈমান আনবো না যতদিন না আমাদেরকে ওহী দেওয়া হবে যেমন রাসূলদেরকে দেওয়া হয় বলেন না নাউজুবিল্লাহ ওই ইহুদিরা ঘাওরামি করত নবী মুসা সামনে এসে ওরা বলতো লা নুমিনা লাকা হাত্তা নারা আল্লাহ জাহরা মুসা তোর কথা ঈমান আনবো না যতদিন না নিজের চোখে আল্লাহর দেখবো তুই একা একা কথা বলবি আল্লাহর সঙ্গে একা একা মজা নিবি এগুলো আমরা বিশ্বাস করি না ডাইরেক্ট আল্লাহর নিজের চোখে দেখবো তার উপর ঈমান আনবো এদের কথা এমন আর মুহাম্মাদের উপর আসলে কেন ঈমান আনবো আমাদের উপর আসতে হবে প্রত্যেকের উপর যেদিন আসবে সেদিন ঈমান আনবো কখনো একটু সফট হয়ে বলতো লাউলা নুজিলা হাদাল কুরআন আলা রাজুলিন মিনাল কারিয়াতাইন আযীম মক্কার তায়েফ দুই এলাকা দুই জনপদে আল্লাহকে আর কাউরে খুঁজে পাইলো না আল্লাহ কোন প্রবীণ লোক কোন মহান লোকের উপর কেন কোরআন দিল না এই নওজোয়ান মুহাম্মাদের উপর কেন কোরআন দিল আহুম ইয়াকসিমুন রাহমাত রাব্বিক আল্লাহ ধিক্কার জানিয়ে বলেন তবে কি ওরা তোমার রবের রহমতের ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছে তা আমার নবীকে আল্লাহ এই যোগ্যতা দিয়েছিলেন নবীকে পেয়েছেন বলি আল্লাহরে চিনতে পেরেছেন নবীকে পেয়েছেন বলি কোরআন শিখতে পেরেছেন নবীকে পেয়েছেন বলেই নামাজ আদায় করতে পারছেন যাকাত দিতে পারছেন নিজেদেরকে মুমিন মুসলিম বলে পরিচয় দিতে পারছেন সেই নবীকে আল্লাহ নিজে এমন ভাবে তারবিয়াত করেছেন নবী বলেন আল্লামানি রব্বি ফা আহসানাত তালিমি আমার রব নিজে আমাকে এলেম শিখিয়েছেন উস্তাদকে আর শাগরেদকে দেখেন আমরা ভালো উস্তাদ নির্বাচন করি কেন যাতে করে আমরাও বড় হতে পারি ভালো হতে পারি আপনার বাচ্চারে মাদ্রাসা বা স্কুল একশোটা থাকলেও বেছে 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 যেখানে পড়ার মান ভালো সেখানে দেন কেন যদিও টাকা বেশি খরচ করা লাগে কষ্ট বেশি করা লাগে এক কিলো দশ কিলো দূরে যাওয়া লাগে তাও করেন কেন কারণ উস্তাদ যত ভালো হবে আশা করা যায় তার সোহবতে ছাত্রও তত বড় হবে আরে আমরা নবী পেয়েছি সবচাইতে বড় আল্লাহ তাআলা আমাদেরকে উম্মত হিসেবে বানিয়ে দিয়েছেন সবচাইতে বড় আমরা যতদিন জান্নাতে যাব না আগে কোন উন্নতিও জান্নাতে যেতে পারবে না এটাকে আমাদের কৃতিত্ব নাকি আমাদের কৃতিত্ব না রে ভাই এটা নবীর কৃতিত্ব এমনকি যত ওলির যত কারামত এটাও মূলত ওলির কৃতিত্ব না এটাও নবীর মর্যাদার অংশ মাথায় গেঁথে রাখেন ওলিদের কারামত মূলত নবীদের মর্যাদার অংশ কারণ কেউ যদি নবীর অনুসরণ পুঙ্খানুপুঙ্খ ভাবে না করে ওর হাতে অলৌকিক কিছু যদি প্রকাশ পায় সেটাকে কারামত বলে না জাদু বলে জানে কারামত তখনই আসবে যখন নবীর অনুসরণ করবে পুঙ্খানুপুঙ্খ ভাবে তাহলে ক্রেডিট কি তার নিজের হলো না নবীর হলো আরে বলেন না কার হলো আর নবীর মর্যাদা ও রবের কুদরতের অংশ কারণ কোন নবী নিজের শক্তিতে নিজস্ব শক্তিতে মর্যাদা দেখাতে পারেন না মর্যাদা দেন কে আরে দেন কে আল্লাহ যার কারণ ইয়াকুব আলী ইসলামের ক্ষেত্রে দেখেন না বাচ্চা ইউসুফ কয় কিলো দূরে জঙ্গলের মধ্যে কুয়ার মধ্যে বসে আছে অসহায় ভাবে কিন্তু বাপ এখানে বসে টের পায় না গন্ধ পায় না কিন্তু কোন মিশর থেকে ভাইদের হাতে জামা দিল যে এই জামাটা নিয়ে আমার বাপের উপরে রাইখো আল্লাহ তাআলা তোর চোখও সেরে দেবে এখন তাই সেই কাফেল রওনা হলো সেই মিশর থেকে আর তিনি পড়ে আছেন ফিলিস্তিনে কই মিশর কই ফিলিস্তিন এত মাইল দূর থেকে ঘ্রাণ ঠিকই পেয়ে গেল বলল আরে ইন্নি লাআজিদু রিহা ইউসুফ আমি তো আমার ইউসুফের ঘ্রাণ পাচ্ছি তো একেবারে ঘরের কাছে যে শুয়ে আছে বসে আছে তার ঘ্রাণ পায় না আর সেই সুদূর মিশরে এতকাল পরে জামা পাঠালো এর ঘ্রাণ পায় মানে কি মানে নবীর মর্যাদা নবীর হাতে না নবীর মর্যাদাও কার হাতে আরে কার হাতে আল্লাহর হাতে এজন্য ওলিদের কারামত দেখলেও ঈমান বাড়ে আল্লাহর উপরে না আবার ওলির উপরে ঈমান আনে ঈমান তো আল্লাহর উপরে এ কারণে সেজদাটাও শুকরিয়াতান কারে দেয় আরে কারে দেয় মুসলমান সেজদা কাকে দেয় আল্লাহ কেবলা সেটা ভিন্ন হতে পারে কেবলা আল্লাহ যখন যেটা বলবেন সেটা ফেরেশতাদেরকে আল্লাহ বললেন আদমরে সেজদা দাও উসজুদুলি আদম এর একটা ব্যাখ্যা কিন্তু এটা মাথায় রাইখেন আল্লাহ তাদের জন্য তখন কেবলা বানিয়ে দিয়েছিলেন আদমকে দুই ব্যাখ্যার এক ব্যাখ্যা এটা আল্লাহ তাদের জন্য কেবলা বানিয়েছিলেন আদমকে যে সেজদা হবে মূলত আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর জন্য কিন্তু কেবলা হবে আদম তো সেজদাটা আদমের কদমে না সেজদা মূলত রব্বুল আলামিনের উদ্দেশ্যে এটাই মানতে পারে না ইবলিস কারণ কেবলা পরিবর্তন হলে অনেকে মানতে পারে না যেমন আমার নবীর যুগেও অনেক দুর্বল ইমানদার মানতে পারে নাই কেবলা পরিবর্তন হতে দেখেই বেঈমান হয়ে গিয়েছে তো বলছিলাম নবীকে এলেম শিখান কে
উস্তাদ কত বড় যার চাইতে বড় উস্তাদ হয় না সাগরে তো কত বড় যার চাইতে মানব জগতের মধ্যে বড় কোনো সাগরে হয় না তো উস্তাদ যখন কামেল ছাত্র যখন কামেল এলমটা কেমন হবে বাকিটা আপনি বুঝানেন আল্লামানি রব্বি ফাহসান তালিমি দুনিয়ার কেউ আমার এলম শেখায় নাই দুনিয়ার বিবেচনায় উম্মি এলম শিখিয়েছেন ডাইরেক্ট আল্লাহ নিজে বড় উত্তম ভাবে এলম শিখিয়েছেন আমাকে শুধু তাই না ওয়াদাবানি রব্বি ফাহসান তাদিবি রব আদব শিখিয়েছেন নিজে বড় উত্তম করে আদব শিখিয়েছেন আমাকে শুধু তাই না আল্লাহর রাসূল বলেন বুইস্তু আমাকে পাঠানোই হয়েছে লি উতাম্মিমা মাকারিমাল আখলাক চরিত্রে সর্বোচ্চ পূর্ণতা দেওয়ার জন্য আরে চরিত্র কত সুন্দর হতে পারে এ সর্বোচ্চ সৌন্দর্য মানব জাতিকে হাতে কলমে শেখানোর জন্য তা আমার রাসূলকে তারবিয়াত করেছেন কে শুধু কি 40 নম্বর বয়সে গিয়ে নাকি সারা জীবন জুড়ে বলেন না কবে সারা জীবন জুড়ে তো যার কারণে বাস্তবতে এটাই আমার নবীর জন্ম থেকে নিয়ে আফাত গোটা 63 বছরের জিন্দেগিটাই এমন আলোকিত এক জীবন যার কোনো নমুনাই খুঁজে পাওয়া যাবে না মানব ইতিহাসের মধ্যে এটাই বাস্তবতা তবে এর মধ্যে আল্লাহ তাআলা আমাদের উপর অনুসরণ করাকে ফরজ করে দিয়েছেন কোন অংশকে তার নবুয়ত এবং রিসালাতের 23 বছরের জীবনকে কোরআন মাজিদের সূরা আহজাবের 21 নম্বর আয়াত আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি মুহাম্মদ বলেন নাই ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবনীতে নাম কিন্তু বলেন নাই কি বলছেন আল্লাহর রাসূলের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ আরবির একটা মূলনীতি আছে এটা সাধারণরা বুঝবেন না তালেবুল ইলমরা বুঝবেন তবে মূলনীতির ব্যাখ্যাটা সহজে আমি বুঝিয়ে দিব মূলনীতি হলো ইসমে মুশতাকের উপর কোনো হুকুম লাগালে মাবদা ইশতিকাক তার ইল্লাত আগেই বলেছে এটা আপনারা বুঝবেন না তবে পেরেশানির দরকার নাই উদাহরণ দিলে বুঝবেন আকরিমিল আলিমা আমি কাউরে বললাম তুই আলেমরে সম্মান দে আমরা বলি না এরকম কথা তুই আলেমকে কি কর সম্মান দে আলেম কারে বলে আলেম এসেছে কোথা থেকে এলেম শব্দ থেকে তাহলে আমি যখন বললাম আলেমরে সম্মান দে এ কথার অর্থই হলো তার এই সম্মান প্রাপ্তির মূল কারণ হলো এলেম আমি বললাম আকরিমে দাইফ মেহমানকে সম্মান দে মেহমানদারি ঠিকঠাক ভাবে কর তাহলে তার এই যে কদর আপনি করবেন মূল কারণ কি মূল কারণ মেহমান হওয়া তো প্রতিটা জিনিসের ক্ষেত্রে আমি যদি বলি প্রধানমন্ত্রীর জন্য রাস্তা খালি করো রাস্তা সব গাড়ি বন্ধ করো সব ট্রাফিক পুলিশকে জানায় দিলাম রাস্তা খালি করো প্রধানমন্ত্রীর জন্য খালি করো এ কথার অর্থ কি এ কথার অর্থ হলো তিনি দেশের একজন জনগণ হিসাবে এই সার্ভিসটাকে দেওয়া হচ্ছে এমন না আরে তিনি অমুকের বেটি অমুক এজন্য সার্ভিস দেওয়া হচ্ছে এমন না বরঞ্চ তিনি এখন ক্ষমতায় আছেন তিনি সরকারের প্রধান হয়ে আছেন এজন্য তাকে সার্ভিস দেওয়া হচ্ছে তো যখন বলা হলো আল্লাহর রাসূলের জীবনীতে উত্তম আদর্শ রয়েছে তোমাদের জন্য এর কারণ কি এর কারণ তিনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ হওয়া না এর কারণ তিনি আল্লাহর রাসূল মুহাম্মদ হওয়া আমার নবীর জন্ম দুইবার হয়েছিল একটা দৈহিক জন্ম একটা রুহানি জন্ম প্রথম জন্ম হয়েছিল আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ হয়ে যে জন্ম সকলেই মেনে নিয়েছিল কেউ অস্বীকার করে নাই কেউ না এমনকি ঘাউরা আবু লাহাব পর্যন্ত অস্বীকার করে নাই নবীর জন্মে খুশি হয়ে নিজের আদরের দাসীটাকে পর্যন্ত দিয়েছে আজাদ করে কিন্তু তার দ্বিতীয় আরেকবার জন্ম হয়েছিল 40 বছর পরে রুহানি জন্ম এটা দৈহিক জন্ম না মায়ের পেট থেকে দুনিয়া আসার জন্ম না এটা কি জন্ম রুহানি জন্ম রুহানি জন্ম এবার তার জন্ম হলো জাস্ট আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ হয়ে না এবার তার জন্ম হলো রাসূলুল্লাহ মুহাম্মদ হয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়ি কি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এমনি কালেমা পড়ি কি বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই যে আল্লাহর রাসূল হয়ে তিনি আসলেন মানবতার সামনে এবার সেই আবু লাহাবই পারলো না মানতে আগেও সবার আগে খুশি হয়ে দাসী আজাদ করেছিল আবু লাহাব এবারও বেয়াদবি করলো সবার আগে আবু লাহাব তাব্বাতিয়া দা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব তার মানে ভালো লাইনও আগায়া মন্দ লাইনও আগায়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানতে কোনো কষ্ট নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতে বড় কষ্ট তো কি বুঝলেন আমার নবীর জীবনীকে আমরা তিনটা ভাগে ভাগ করি আসেন এবার বোঝার স্বার্থে একটা ভাগ হলো জন্ম থেকে নিয়ে 40 বছর দ্বিতীয় ভাগ হলো 40 বছর থেকে নিয়ে 53 বছর মানে মক্কার জীবনী মক্কার 13 বছর এরপরে লাস্ট ভাগ হলো মদিনার 10 বছর মোট কয়টা ভাগ হলো তিনটা ভাগ খুব
গভীরভাবে বোঝার চেষ্টা করেন প্রথম ভাগ এক থেকে নিয়ে চল্লিশ এই সময়ের মধ্যে নবী কি মুশরিক ছিলেন নবী কি গুনাহগার ছিলেন ছিলেন না কিন্তু এই সময়ের মধ্যে তার উপর কি ওহী আসা শুরু হয়েছিল না তাও হয় নাই তবে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন আর তিনি যে নবী হবেন এটা তার বাপে মায়ে বা দুনিয়ার কেউ বুঝুক না বুঝুক একজন কিন্তু ঠিকই জানতো কে আরে কে আল্লাহ যদি দুনিয়ার লোকেরা টের পেত সকলে বহু আগেই খুন করে ফেলতো আল্লাহর রাসূলকে ওই যে বুহাইরা রাহিবের ঘটনা জানেন চাচারে বলে বলে নবীরা পাঠিয়ে দিয়েছেন কেন ওরে নিয়ে সামদেশে যায়ও না না হলে ইহুদিরা রাস্তা রাখবে না জানেই মেরে ফেলবে এখন দুনিয়ার সবাই না জানুক বা সবাই না বুঝুক একজন কিন্তু নিশ্চিতভাবেই জানতেন তিনি কে কারণ নবী নবী হওয়ার ফয়সালা অতকাল পরে হয় নাই নবী নবী হওয়ার ফয়সালা আদম তৈরি হওয়ার আগেই হয়ে গিয়েছে মানব সৃষ্টির আগেই তাকদীর লেখা হয়ে গেছে আমার নবী বলেন আমি তখনই নবী মানে নবী হিসাবে ফয়সালাকৃত ও আদম বাইনার রূহি ওয়াল জাসাদ যখন আদম তার রূহ আর শরীরের মাঝামাঝি মানে প্রসেস চলছে এখনো প্রসেস কমপ্লিট হয় নাই তখনই আল্লাহ তাআলা আমারে নবী হিসাবে ফয়সালা করে দিয়েছেন এমনকি ঈসা আলাইহিস সালাম প্রথম কথা বলেছিলেন কয় বছর বয়সে দশ বছর তাই না দুই বছর কয় বছরে বছর কি রে মায়ের কোলে থেকে দুগ্ধপোষ্য বাচ্চা হয়ে কথা বলেছিলেন গোটা জাতির উদ্দেশ্যে যেই কথা সবাই শুনতে পেয়েছিল কথা কি বলেছিলেন জানেন সূরা মারিয়াম খুলেন ১৬ নম্বর পারা তার বাক্য ছিল এগুলো তিনি বলতে শুরু করেছিলেন ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন আমাকে নবী বানিয়েছেন আরে দুধ খায় যে বাচ্চা একদিন বয়স এই বাচ্চা কি বলে আল্লাহ আমার কিতাব দিয়েছেন নবী বানিয়েছেন ওই কিতাবটা কই কার কাছে সংরক্ষিত ওই কিতাবের হাফেজ কে ওই কিতাব দেখতে কেমন ওই কিতাবের পারা কয়টা কিতাব কেউ তো প্রশ্ন তুললো না কিতাব বললা দিছে তো কিতাব কই কারণ সবাই বুঝেছে কিতাব দিয়েছে আর নবী বানিয়েছে মানে আল্লাহ ফয়সালা চূড়ান্ত করে রেখেছে আল্লাহ তাআলা কিতাব দেওয়ার ফয়সালাও চূড়ান্ত করে রেখেছে নবী বানানোর ফয়সালাও চূড়ান্ত করে রেখেছে আল্লাহর সব ফয়সালা এটা চিরন্তন আল্লাহর কোনো ফয়সালা নতুন ভাবে হয় না আল্লাহ যখন থেকে তার কালাম তার এরাদা তার ফয়সালাও তখন থেকে কিন্তু দুনিয়ার মধ্যে প্রকাশ ঘটে পরে পরে বিভিন্ন সময় আমাদের সামনে সামনে কিন্তু আল্লাহর ফয়সালায় কোনো পরিবর্তন হয় না লা তাবদীলা লিকালিমাতিল্লাহ আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত এতে কোনো পরিবর্তন আসে না তো এখন মূল খোলাসার দিকে আসি যদি আলোচনাটা একটু জটিল বটে এই আলোচনা রাত ১২টায় করলে এতক্ষণ অনেকে ঘুমায় যেত তবে বাদ মাগরিব তো মুখস্থ করার টাইম এ সময় ঘুম আসার কথা না আর এতটুকু আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি সব কথা না বুঝলেও একেবারে কিছুই বুঝেন না এমন হওয়ার কথা না টুকটাক তো বুঝে আসছে নাকি যতটুকু বুঝে আসবে ইনশাআল্লাহ এগুলো আমলের সবক নারে ভাকি না সব যতটুকু বুঝে আসবে এটাই ফায়দা হবে আর এখানে তালে বলেন যারা আছে আশা করা যায় অনেকটাই বুঝবে আর নবীকে যারা দিল থেকে মহাব্বত করে এবং নবীর ব্যাপারে নিজেদের আকিদার ব্যাপারে সচেতন থাকে আশা করি তাদের আগামী জিন্দগির জন্য বড় খোরাক হবে ইনশাআল্লাহ নাকি নবীর কথা শুনলে খারাপ লাগে আপনাদের তো আকিদার লাইনটা তো ক্লিয়ার থাকা দরকার এখানে প্যাচপোচ রাখা উচিত না তো দেখেন আমার আল্লাহ যে নামাজ ফরজ করবেন তিনি জানতেন না রোজা ফরজ করবেন তিনি জানতেন না হজ ফরজ করবেন তিনি জানতেন না আল্লাহ চাইলে প্রথম দিনে পুরো ইসলামটা একসঙ্গে দিতে পারতেন নাকি পারতেন না বলেন না পারতেন নাকি পারতেন না কিন্তু আমার আল্লাহ তো হাকিম বড় প্রজ্ঞাবান আল্লাহর হিকমত অনেক গভীরে যেটা বান্দা বুঝতে পারে না ফেয়ালুল হাকিম লা ইখলু আনিল হিকমা আল্লাহ একসঙ্গে দিলেন না ধীরে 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 দিলেন যেমন নবী আল্লাহ চাইলে তারা বাচ্চাকালেই বানায় দিতে পারতেন কিন্তু ৪০ বছরে গিয়ে এত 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 ধাপ অতিক্রম করে ধীরে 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 দিলেন কেন আল্লাহ তারবিয়াত এভাবে করেন আর আল্লাহ সেটাই করেন যেটা আমাদের জন্য উপকারী আল্লাহ বান্দার ক্ষতি চান না আল্লাহ বান্দাকে ঠকান না আল্লাহ বান্দার উপর বিন্দু পরিমাণ জুলুম করেন না আরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন ইসলামের প্রথম দিনে যদি মদ হারাম করে দেওয়া হতো অধিকাংশ মানুষ মানতে পারতো না কিন্তু ধীরে ধীরে তারবিয়াত করে আমার আল্লাহ যখন মদকে হারাম করেছেন যেই মাত্র চূড়ান্ত ভাবে মদ হারাম হওয়ার আয়াত নাজিল হয়েছে ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন তিনি বলেন সেদিন মদিনার মধ্যে যেন বন্যা হয়ে গেছে মদিনার রাস্তাঘাটে মদ আর মদ আর মদ মনে হচ্ছিল যেন মদ না এগুলো বন্যার পানি নেমে এসেছে কি বুঝলেন
আল্লাহ তাআলা তারবিয়াত এভাবেই করেন বান্দাকে মক্কায় কিসের মেহনত করালেন মূলত ইমানের মেহনত বলেন কিসের মেহনত আর মদিনায় কিসের মেহনত করালেন আমলের মেহনত মক্কায় বেশি মেহনত করালেন কিসের কিসের ইমানের মদিনায় বেশি মেহনত করালেন কিসের আমলের জান্নাতে যাইতে কাম লাগে কয়টা দুইটা ইন্নাল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা ইমানও লাগে আমলও লাগে কিন্তু এর মধ্যে বেশি দামি বেশি জরুরি কোনটা গাছের জন্য শিকড়ও লাগে উপরের অংশও লাগে কিন্তু বেশি জরুরি কোনটা কারণ ডাল যদি কাটে ডাল আবার হবে বড়ই গাছের ডাল কাটলে ফলন আরো বাড়বে তো শিকড় কেটে দিলে সবই শেষ হবে মানুষ হতে কি লাগে রূহ লাগে বডি লাগে শরীর লাগে কিন্তু এর মধ্যে বেশি দামি কোনটা আরে বেশি দামি কোনটা রূহ যদি শরীরের কিছু অংশ নাও থাকে ব্যাপার না ওটারও মানুষই বলে কিন্তু রূহ যদি না থাকে সবাই মাটির নিচে চাপা দিয়ে রেখে আসে সন্তান পর্যন্ত বাপরে ঘরে রাখে না মরতে দেরি কবরস্থানে রেখে আসতে দেরি হয় না তার মানে কি বডিও আছে রূহও আছে কিন্তু এর মধ্যে বেশি দামি কোনটা রূহ তা আমল আর ইমানের মধ্যে বেশি জরুরি কোনটা ইমান কারণ ইমান আছে আমল মোটেও নাই কিন্তু ইমান নিয়ে যদি মরতে পারে একদিন না একদিন আল্লাহ জান্নাতে দেবেনই দেবেন কিন্তু আমল সব আছে ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব সব আছে খালি ইমানটা নাই ভেতরে কুফর লালন করে বসে আছে যেমন কাদিয়ানীরা আমল তোরাও করে হিজব তাওহীদ আমল তোরাও করে কিন্তু ভেতরে ইমানটাই বরবাদ করে ছেড়েছে ফলাফল খালিদিনা ফি নারি জাহান্নাম আর চিরস্থায়ীভাবে ওদেরকে জাহান্নামের মধ্যে থাকতে হবে কারণ কোরআন বলছে মা ইউশরিক বিল্লাহ যে শিরিক করবে আল্লাহর সাথে ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ আল্লাহ জান্নাতকে চিরতরে হারাম করে দিয়েছেন ওর উপরে তা আমার নবী মক্কায় ইমানের মেহনত করলেন বেশি মদিনায় আমলের মেহনত করলেন বেশি তবে পুরো আলোচনার খোলাসা এখানে কোনোটার গুরুত্বই কম না নবীর মক্কা জীবনকে যে খাটো করে দেখবে ও বেঈমান নবীর মাদানী জিন্দেগীকে যে খাটো করে দেখবে ও বেঈমান কিন্তু আজকাল সমাজে ফেতনা ঢুকেছে এই লাইনে কেউ মক্কা জোগরে প্রমোট দেয় তো মদিনা জোগরে পচায় কেউ মদিনা জোগরে প্রমোট দেয় তো মক্কার জোগরে পচায় না আলহামদুলিল্লাহ আরে মদিনার যুগের রেজাল্ট এসেছে কেমনে বদরের ময়দান দেখলেন কিন্তু বদর হলো কাদের হাত ধরে তাদেরকে দেখলেন না তারা গড়ে আসলো কোন তারবিয়াত থেকে কোন মাদ্রাসা থেকে আরে কোন পরিবেশের আলোকে আরে কোন ইমানের বরকতে নুসরত নেমে আসলো আসমান থেকে সেটা দেখলেন না এটাকে কখনো ইতিহাসের সঠিক মূল্যায়ন বলে না আজকালকার পাগলের দলরা কেউ কেউ দাবি করে আমরা মক্কী যুগের মুসলমান আরে মক্কী যুগের মুসলমান মানে কি মক্কী যুগের মুসলমান দাবি করো দেখেই তো দুনিয়ায় মাইর খাও কারণ মক্কী যুগে মুসলমান ব্যাপক হারে নির্যাতিত হচ্ছিল এখন এরাও নির্যাতিত হতে শুরু করেছে কিন্তু পাগলের দল বুঝায় আমাদের জিহাদ লাগবে না আমাদের এটা লাগবে না আমাদের সেইটা লাগবে না আরে মক্কী যুগের মুসলমান দাবি করলে তো কিছুই লাগবে না জাকাতও লাগবে না হজও লাগবে না মদ নিষিদ্ধ হবে না পর্দাও করা লাগবে না এমনকি ইসলামী রাজনীতি আইন কানুন বিধান সংবিধান কিচ্ছু লাগবে না সবই কেল্লাফতে হয়ে যাবে কারণ মক্কী যুগের মুসলমান তো খালি বসে বসে ইমানি মেহনত করলেই চলবে আমল আর কিছুই লাগবে না কারণ অধিকাংশ আমলই এসেছে মদিনায় পাঁচ ওয়াক্ত নামাজটা খালি এসেছে মক্কায় তো মক্কার একেবারে একেবারে প্রায় শেষের দিকে মেরাজের রাত্রিতে এর আগে তো পুরোটাই মূল মেহনতই ছিল মূল ফোকাসই ছিল ইমানের উপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন একটা দিককে মাথায় রাখেন কোন একটা দিককে যদি কেউ খাটো করে দেখে সে নবীর নাম মুখে নেওয়ার যোগ্যতা রাখে না এই যে এখানে সুন্দর একটা বাণী আছে আমার দেখে বড় ভালো লেগেছে যে বেদাত সৃষ্টি করে সে প্রকারান্তরে এই ধারণাই দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দিন প্রচারে খেয়ানত করেছেন মান আহদাসা যে ব্যক্তি দুনিয়ার মধ্যে কোন বেদাত উদ্ভাবন করবে ফাকাদ জামা আন্না মুহাম্মাদান খানার রিসালা সে দাবি করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রিসালাতের দায়িত্বের সঙ্গে খেয়ানত করেছেন সুতরাং আল্লাহ নবী পুরো 23 বছর জুড়ে মায়ের খেয়ে নির্যাতিত হয়ে দাঁত শহীদ করে নিজের আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হলো এই দৃশ্য দেখে 9 বছরে 27টা যুদ্ধ করে আর 47টা ময়দানে বাহিনী পাঠিয়ে নিজের মাতৃভূমি ছেড়ে কাবা থেকে মক্কা থেকে পর্যন্ত বিতাড়িত হয়ে এই এত এত কষ্ট করে রক্তের বিনিময়ে যে দিনটা আমাদের কাছে দিলেন আমাকে বলেন সেই পুরো দিনটাই আমাদের কাছে আমানত কিনা আমি বিদেশে যাওয়ার আগে আপনাকে 1 কোটি টাকা আমানত রেখে গেলাম আসার পরে 50 লাখ ফেরত দিলেন আমি তো আপনাকে খুব ভালো বলবো তাই না আপনার মাথায় তুলে নাচবো তাই না আরে নবী আমাদেরকে যে আমানতটা দিয়ে গেলেন সে আমানতের মধ্যে ইমানও আছে আমলও আছে নামাজও আছে রোজাও আছে হজও আছে জাকাতও আছে সে আমানতের মধ্যে রাজনীতিও আছে জিহাদও আছে খেলাফতও আছে দিন কায়েমও আছে
সে আমানতের মধ্যে সবই আছে এখন যে একটাকেও মাইনাস করবে আমানত থেকে নবী বলেন লা দীন লিমাল্লা আমানাত লাহু যার আমানতদারি নাই আর দীন নাই ও বেদীনে ও বেঈমানে পরিণত হয়ে যাবে সুতরাং আল্লাহর ওয়াস্তে একটাকে উঠাইতে গিয়ে আরেকটারে নামায়েন না দুইটাই নবীর থেকে এসেছে যেই নবীর জীবনে তায়েফ আছে একই নবীর জীবনে বদর আছে যেই নবীর জীবনে খুদার জ্বালায় পেটে পাথর বাঁধার ইতিহাস আছে সেই নবীর জীবনে আবু সুফিয়ানের টাকাওয়ালা ব্যবসায়ী কাফেলাকে তাড়া করার ইতিহাসও আছে যেই নবীর জীবনে দেওয়ার ইতিহাস আছে সেই নবীর জীবনে নেওয়ার ইতিহাসও আছে যেই নবীর জীবনে মক্কা থেকে বিতাড়িত হওয়ার ইতিহাসও আছে সেই নবীর জীবনে মক্কাকে বিজয়ী করার ইতিহাসও আছে সবই তো নবীর থেকেই পেয়েছে সবই তো নবীর থেকে এসেছে একটাকে উঠাতে গিয়ে আরেকটারে নামান কিভাবে এক মন্ত্রীর পক্ষে বলতে গিয়ে আরেক মন্ত্রীর বিপক্ষে গালি দিলেও তো আইসিটি মামলায় জেলে যাওয়া লাগে এক হুজুরের পক্ষে বলতে গিয়ে আরেক হুজুরের বিপক্ষে বললো তো বেয়াদব শব্দে সমাজে পরিচিত হওয়া লাগে তো নবীর এক সুন্নতরে তুলতে গিয়ে আরেক সুন্নতরে ডুবালে ওই নরধমকে কিভাবে মুমিন বলে সুতরাং আল্লাহর হস্তে এই জামানের সমস্যা কি জানেন যে যেই কাজ করে সেটা নিয়ে মহান খুশি কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন এর বাইরেও যে কিছু আছে এটার খবরই নাই অথচ আল্লাহ বলেছিলেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া নেককা যা তাকওয়ার কাজে একজন আরেকজনের সহযোগী হবা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান গুনাহ সীমা লঙ্ঘনে সহযোগী হবা না এই যে গাড়ি যেই গাড়িতে করে আমিও আসলাম আপনাদের মাহফিলে এই এক চাকা দিয়ে প্রাইভেট কার চলে না অন্তত চারটা চাকা লাগে কয়টা একটা তো স্পেয়ার আবার জমাও রাখা লাগে কোনোটা ফুডা হলে যাতে এটা দিয়ে কাম সারা যায় কিন্তু চলার সময় কয়টা চাকা লাগে চারটা যদি এমন হয় এক চাকার পুরো ড্যামেজ হয়ে গেছে অথবা পুরো লিক হয়ে গেছে এটার ভেতরে হাওয়া নাই বাকি তিনটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ একেবারে সেই রকম কোয়ালিটি হাওয়া সব ঠিকঠাক মতো দেওয়া আছে গাড়ি চলবে তো ওই গাড়ি দিয়ে গিয়ে গিয়ে মাহফিল করা যাবে তো নাকি না চাইলে তো চাকাই ঠিক মতো লাগবে আরে কম থাক বেশি থাক কোয়ালিটি ভালো থাক আর কোয়ালিটি হালকা থাক 20,000 টাকা দামের চাকা হোক আর 10,000 টাকা দামের চাকা হোক চলার উপযোগী চাইরোডাই থাকা লাগবে তখন গাড়ি সামনে আগাবে নাহলে যত ভালো ড্রাইভার হোক আর যত বড় পিছনের প্যাসেঞ্জার হোক কাজ হবে না গাড়ি কিন্তু সামনে আগাবে না তো ইসলামকে যদি সামনে এগিয়ে নিতে চান ইসলামের অনেকগুলো চাকা আছে একটা চাকার নাম মনে করেন ইলম একটা চাকার নাম মনে করেন দাওয়াত একটা চাকার নাম মনে করেন আত্মশুদ্ধি ইসলাহ তাজকিয়া একটা চাকার নাম মনে করেন জিহাদ ও সিয়াসাত আরে কোনটা নেবেন আর কোনটা ছাড়বেন যদি বলেন ইলমও থাক দাওয়াতও থাক তাজকিয়াও থাক জিহাদটা খালি বাদ যাক আরে যত দামি গাড়ি হোক সামনে আগাবে না যদি বলেন জিহাদ থাক তাজকিয়া থাক দাওয়াত থাক ইলমটারে বাদ দাও আরে গাড়ি আগাবে না কিন্তু আজকাল এই সমস্যাই হয়েছে কেউ দাওয়াতের মেহনত করতে গিয়ে আলেম ওলামার সঙ্গে দেয় বাঁধিয়ে আলেম ওলামা তাদের আর লাগে না এলেমকে তারা অবমাননা করে বসে আরে কিভাবে তার ইসলামের গাড়ি সামনে আগাবে আবার কেউ এলেম নিয়ে চলতে গিয়ে সে যদি আত্মশুদ্ধিকে খাটো করে ফেলে যে আমার বই পড়লেই চলবে আমার নিজের ইসলাহ করা লাগবে না দিল থেকে যত দোষ আছে যত রকম বদগুণ আছে এগুলো থেকে বের করা লাগবে না আরে কিভাবে তার ইসলামের গাড়ি সামনে আগাবে আর সবই আছে জিহাদ লাগবে না কিভাবে জমিনের মুসলমান টিকে থাকবে আজকে দুনিয়ায় জিহাদ কমে যাওয়ার কারণে কি হচ্ছে এটা কে দেখতে পাচ্ছে না আরে এই পৃথিবীতে নিয়মিত নবীকে গালিগালাজ করা হচ্ছে আল্লাহর কিতাবের অবমাননা করা হচ্ছে মুসলমানদের প্রথম কেবলা পর্যন্ত কাফেররা দখল করে রেখেছে এমন কোন দিন নাই যেই দিন কয়েক ডজন করে মুসলমান শহীদ হচ্ছে না এমন কোন দিন নাই যেই দিন কিছু সংখ্যক হলেও মা বোনেরা কাফেরদের হাতে ধর্ষিতা হচ্ছে না এমনকি মাসুম মাসুম ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এই কাফেরদের হাত থেকে হেফাজতে থাকতে পারছে না এমনকি সংখ্যাগরিষ্ঠ মুসলমান দেশে বসেও আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর কথা বলা যাচ্ছে না এমনকি উম্মত আরে নবীর ওয়ারিস ওলামায়ে কেরামকে পর্যন্ত জালেমদের হাত থেকে হেফাজত রাখতে পারছে না এর চাইতে বড় অবমাননা কি হয় এর চাইতে বড় লাঞ্ছনা আর ব্যর্থতা আমাদের জন্য কি হতে পারে 180 কোটি মুসলমান জিন্দা থাকতে 14 কোটি মুসলমান বাংলার জমিনে থাকতে নবীর ওয়ারিসদেরকে জীবন কাটাতে হয় বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে একজন ব্যক্তির পক্ষে চাইলেও সব কাজ করা সম্ভব হয় না যে ডাক্তার সে ডাক্তারি করে ইঞ্জিনিয়ারিং করে না
যে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করে কিন্তু অসুস্থ হলে ডাক্তারের কাছে যায়, যে এগুলো করে কিন্তু কেনাবেচা করে না, আরে আবার ব্যবসায়ীর কাছে ধর্ণা দিতে হয়। আমি বয়ান করি ভালো কথা, আপনি লেখালেখি করেন ভালো কথা, ওই ভাই ইসলামী ধারার ইসলামী জিহাদ করে ভালো কথা, ওই ভাই দাওয়াতের মেহনত করে ভালো কথা, এই ভাই আত্মশুদ্ধির মেহনত করে ভালো কথা। সবাই যখন সবার সহযোগী হবে ইসলাম আগাবে। কোরআনে সব বিষয়ের ফজিলতি তো বলা আছে, তো একটারে তুলতে গিয়ে আরেকটার দমাতে হবে কোন দুঃখে। আর আপনি এমনভাবে দাওয়াতের ফজিলত বয়ান করা শুরু করলেন যে জিহাদের সব চুরি করে নিয়ে দাওয়াতে ফিট করে দিলেন, আরেকজন জিহাদে এমন উঠানো শুরু করলো। এর বাইরেও যে দাওয়াতের দরকার, এলেমের দরকার, এলেম যদি নাই থাকে জিহাদও তো সহি থাকবে না, জিহাদের মধ্যে খারেজি বাদ ঢুকবে, এগুলো কে বলবে? এই জামানে সবচাইতে বেশি ঝামেলা এখানে হয়েছে, এত বেশি সংকীর্ণতায় ভুগি আমরা, নিজেদের বাইরে কাউকেই সইতে পারি না, আমরাই একমাত্র হকের ডিলার, আমাদের বাইরে দুনিয়ার বুকে কেউ হক হতেই পারে। এগুলো হচ্ছে নাকি হচ্ছে, হচ্ছে নাকি হচ্ছে না? আর কত বড় নেমক হারামি এটা, দলিল দেয় নবীর জীবনের এক একটা দিক টেনে। মানেটা কি? আরে তোর মায়ের খাইতে মনে চাইলে মায়ের খা, দলিল দিবে নবী রক্ত ঝরিয়েছেন তবুও বদদোয়া করেন নাই, নবী আঘাতের জবাবে প্রতিঘাত হানা তো দূরের কথা, আমরা কেন ওদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, আমরা কেন আমাদের হাতে অস্ত্র তুলে নেব দখলদারদের বিরুদ্ধে? এগুলো নবীওয়ালা সামনা। আরে পাগলা, খালি তয়েফি দেখলি, বদর কেন দেখলি না? তার মানে ডাল মে কুচ কালা তো জরুর হয়। তো এ সমস্ত কারণে আল্লাহর ওয়াস্তে নবীদের আদর্শকে ধারণ করতে হবে পূর্ণাঙ্গভাবে, কোরআন মানতে হবে পূর্ণাঙ্গভাবে, না হলে কি হবে জানেন? আমার বলা লাগবে না, আল্লাহ বলে দিয়েছেন সূরা বাকারার মধ্যে, আফাতুমিনুন বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুন বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযিয়ুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না, আমি আল্লাহ দুইটা শাস্তি দিব, এক শাস্তি দুনিয়ায় আর এক শাস্তি আখেরাতে। দুনিয়ার শাস্তি হলো তোমরা লাঞ্ছ কারণ কি? আমি বলবো মূল কারণ এটাই, কোরআনের কিছু অংশ রেখেছি, কিছু অংশ বাদ দিয়েছি। মনে রাখবেন, আল্লাহকে নারাজ করে কেউ কখনো ভালো থাকতে পারে না, আল্লাহকে রাজি করে কেউ কখনো খারাপ থাকে না। অর্থনীতি খারাপ, সমাধান কি? আল্লাহর রাজি করেন। রাজনৈতিক অস্থিরতা, সমাধান কি? আল্লাহকে রাজি করেন। ব্যবসায়ীরা পেরেশান, সমাধান কি? সুদ বাদ দেন, আল্লাহর রাজি করেন। জীবনের সব লাইনে তন্ত্রমন্ত্র কুফর শিরিক হারাম কবিরা ছাড়েন, আল্লাহ এবং তার রাসূলের পথ ধরেন, শান্তির মালিক আল্লাহ। লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের বরকতে সব দরজা খুলে দিবেন। ওয়া ইয়ারজুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রিজিক এনে দিবেন যা আপনার কল্পনায় ধরে না। তো পারবেন না নবীরে পূর্ণাঙ্গ মানতে? যেই নবীর নামে কালেমা পড়েন সেই নবীর আদর্শই যদি মানতে না পারেন, এর চাইতে বড় আফসোসের বিষয় কি হতে পারে? তো আমার আখেরি গুজারিশ এটাই, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, একটাকে তুলতে গিয়ে আরেকটাকে না ডুবাই, নবীর পূর্ণাঙ্গ দিনটাকে আমানত মনে করি, আমানতকে হেফাজতের জন্য প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢালি, লস হবে না মোটেও। কিন্তু আমি জিন্দা থাকতে নবীর দিনের আমানত যাতে মুর্দা না হয়ে যায়, আমি মুর্দা হলে ব্যাপার না, আমার মতো লক্ষ উসামা মুর্দা হলেও ইসলাম থেমে থাকবে না। কিন্তু আমাদের গাফলতির কারণে ইসলামের একটা বিধানও যদি, একটা বিধানও যদি মুর্দা হয়, আল্লাহর কাছে কিন্তু মুখ দেখাতে পারবো না, নবীর সামনে কিন্তু এই চেহারাটা নিয়ে হাউজে কাউসারের পানি পান করা আশা নিয়ে যেতেই পারবো না, নবী বিচার দিবেন আল্লাহর কাছে। ইত্তাখাদু হাযাল কুরআন মাহজুরা, ওরে কোরআনকে একটা পরিত্যক্ত বস্তু হিসাবে গ্রহণ করেছে, গায়েব থেকে আল্লাহই সতর্ক করবেন নবীকে, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি জানেন না আপনার পরে কি বেদাতে আর লিপ্ত হয়েছে, ইসলামের নামে নতুন কত কিছু আর চালু করে দিয়েছে আপনার আদর্শকে বুড়া আঙ্গুল দেখিয়ে। সুতরাং আমাদের জন্য নবীর আদর্শই যথেষ্ট ইনশা আল্লাহ, নবীকে পূর্ণাঙ্গভাবে নবীর প্রতিটা আদর্শের উপর ইমান রাখবো, আর যেই যেই আমল আমার উপর অপরিহার্য অবশ্যই সবগুলোই করবো। পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। এখন জাস্ট একটা মিনিট সময় নেব, মাদ্রাসার খেদমতকে ওঠাউঠি করবেন না, মাদ্রাসার প্রতি একটা অবজ্ঞা প্রকাশ পাবে। এই যে জামিয়া মোহাম্মদিয়া ভৈগাঁও মাদ্রাসা, কওমি মাদ্রাসা না আলিয়া মাদ্রাসা? সরকারের টাকায় চলে না, আপনাদের মহব্বতেই চলে। সুতরাং এই মাদ্রাসাগুলোর খেদমত করতে পারা আমাদের সকলের জন্য সৌভাগ্যের বিষয় কিনা? কারণ আপনি দিবেন আল্লাহর এক টাকা, আল্লাহ সর্বনিম্ন আপনারে দিবে দশ, আল্লাহ দশের নিচে কাউরে দেয় না, আর বেশি কত দিবেন সেটা আল্লাহই ভালো জানেন। তো মাদ্রাসার তালেবুল ইলমরা এখন রুমাল নিয়ে
যাবেন একজন মাহরুম থাকবেন না আমি আগেই বলেছি এখন উঠাউঠি করলে অল্লাহ সাহবকা প্রকাশ পাবে দেড় ঘন্টা বয়ান শুনতে পারলাম এক মিনিট মাদ্রাসার খেদমত করলে জীবনে লস হবে না আর কেউ যদি আমরা চাই যে মোটা অঙ্ক দিব দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এখানে এসে দিয়ে যান আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ বা এখন দিতে পারছেন না পরে দিবেন এখানে খাতা আছে আপনারা নামটা লিখিয়ে যান ইনশাআল্লাহ ছাত্র ভাইয়েরা কই তাড়াতাড়ি যাবে লন্ডন প্রবাসী নুরুদ্দিন সাহেব তার বাবার মাগফিরাতের জন্য দাদা দাদি সকলের জন্য দশ হাজার টাকা এবং দুই বস্তা সিমেন্ট দান করে নিয়োগ করে